এটা হলো হাঙ্গর। হাঙ্গরকে ইংরেজিতে বলে শার্ক, SHARK, শার্ক। এটা হলো জেলিফিশ। জেলিফিশকে ইংরেজিতে বলে জেলিফিশ, JELLYFISH। এটা হলো মাছ। মাছকে ইংরেজিতে বলে ফিশ, FISH, ফিশ। এটা হলো ব্যাঙ। ব্যাঙকে ইংরেজিতে বলে ফ্রগ, FROG, ফ্রগ। এটা হলো তারা মাছ। তারা মাছকে ইংরেজিতে বলে স্টারফিশ, STARFISH, স্টারফিশ। এটা হলো পেঙ্গুইন। পেঙ্গুইনকে ইংরেজিতে বলে পেঙ্গুইন, PENGUIN, পেঙ্গুইন। এটা হলো কাঁকড়া। কাঁকড়াকে ইংরেজিতে বলে ট্রু ক্রাবস, TRUECRABS।